গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের তৃতীয়তম দিন। আজকে হচ্ছে আমাদের মেন সাইট সিনে আমরা যাচ্ছি। তো অনেক সকালে উঠেছি, এখন সকাল 7টা বাজে, আমরা রেডি হয়ে গেছি এবং আমাদের গাড়ি আছে হচ্ছে 8টা নাগাদ। কিন্তু আমাদের এখান থেকে একটা স্ট্যান্ডে যেতে হবে, ওখান থেকে আমরা মেন গাড়িতে উঠবো। কিন্তু এখান থেকে যে যাবো ওটা অনেকটা রাস্তা, যার জন্য আমাদের একটা গাড়ি করা হয়েছে। এখান থেকে আমরা যাব হচ্ছে বাজরা স্ট্যান্ড। তো এটা এখান থেকে বেশি দূর না, 2 কিলোমিটার, কিন্তু যেহেতু উঁচু রাস্তাটা তো তোমার হেঁটে হেঁটে টাইম লাগবে, তাই গাড়ি করা হয়েছে। গাড়ি করে আমরা ওখানে যাব, ওখান থেকে আমাদের বড় গাড়ি নিয়ে সিয়ারে আমরা ঘুরতে যাবো। চলো তাহলে আমরা একেবারে মেন গাড়িতে উঠে দেখা করছি। টাটা। তো আমরা এসে পৌঁছে গেছি, এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে, বড় বাস ট্রাভেলার দাঁড়িয়ে। কিন্তু আমাদের যেখান থেকে ওঠার কথা ছিল আমরা ওখান থেকে উঠছি না, জায়গাটা চেঞ্জ হয়েছে। তো জায়গাটার নাম কি যেন বলবো, চানমেরি স্ট্যান্ড। এটা বাজার স্ট্যান্ড নয়, এটা অন্য স্ট্যান্ড। এটা অন্য স্ট্যান্ড থেকে আরও কিছুজন লোক বাকি আছে, তারা আসলে পুরো ফুল হয়ে যাবে। তারপর আমাদের জার্নি স্টার্ট, আমাদের মেন জার্নি শুরু হয়ে যাবে। তো দেখা যাক কখন শুরু হয়। আমাদের বলেছিল 8টা, 8:30। ফুল হতে থাকে, তাও এসে দেখছি সবাই অলমোস্ট মানে ডাবল সিটগুলো পুরো বুকিং ছিল, সেই লাস্টেই বসতে হয়েছে। কোনো ব্যাপার না, অ্যাডজাস্ট করে যেতে হবে ঘুরতে গেলে। তো এবার মেন দেখা ওখানে গিয়ে হবে। They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous, but I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me, but they hate when you're successful cause they try to be. They sit there being judgmental because you. এই হচ্ছে ভিউ। আমরা ছাঙ্গুর কাছাকাছি রয়েছি, এখন অব্দি পুরো পৌঁছায়নি, তাতেই মারাত্মক ঠান্ডা লাগছে। তো কিরকম লাগছে ঠান্ডা? মারাত্মক ঠান্ডা, পারছি না একদম। আমি তো বলছি আমাকে বাড়ি নিয়ে চলে চলো। এই স্টলটায় দাঁড়িয়েছে, এখানে আমরা কিছু ব্রেকফাস্ট করব। এখানে দেখো মেনলি হচ্ছে আমাদের পিছনে যে পুরো পাহাড়, এখনো উপরে উঠতে হবে। আমরা যাবো এখন ডাইরেক্ট নাথুলা পাস, ওখান থেকে নিচে নামার সময় ছাঙ্গু আর বাপা মন্দির হয়ে নামবো। তো এখনো পৌঁছায়নি, তাতেই ঠান্ডা লাগছে। বরফ দেখা স্টার্ট হয়ে গেছে, এখানে জল ফল সব বরফ হয়ে গেছে, এত ঠান্ডা। তো দেখো আমাদের এখানে স্টে করালো ব্রেকফাস্টের জন্য, বলছে চাইলে লাঞ্চও করে নিতে, কারণ এর ওপরে আর কিছু পাওয়া যাবে না, ম্যাগি আর সামোসা মানে সিঙ্গারা ছাড়া। এত ঠান্ডা মাই গড, এখানেই আমরা পাচ্ছি না। মানে আমরা ওপরে গিয়ে কী করবো আমাদের দুজনের, আমি সত্যি জানি না। কারণ আমি হাত দেখতেই পাচ্ছ ভিডিও করছে, হাত বের করে যে ভিডিও করব কথা বলবো সেই পরিস্থিতিতেই আমি নেই, এত ঠান্ডা। এখনও বলছে আরও উঠতে হবে। চলো আমরা এখানে ব্রেকফাস্ট করবো। এখানে চায়ের, আমরা যেখানে রয়েছি চা 20 টাকা এবং বাদবাকি সব ম্যাগি 60 টাকা, 60 টাকা, ব্রেড অমলেট 60 টাকা। কিন্তু কোয়ান্টিটি অনেক কম, বুঝতেই পারছি, এরকমই হওয়ার কিচ্ছু করার নেই, কারণ যেভাবে ওরা ক্যারি করে আনছে এটাই স্বাভাবিক। আর ওই জন্য আমরা হালকা ব্রেকফাস্ট করছি, কারণ ঠিক আছে তবু খিদে অল্প থাকলেও কোনো ব্যাপার না, কিন্তু হেভি ব্রেকফাস্টে ঘোরা যাবে না, আর মারাত্মক ঠান্ডা। ঠিক আছে, আবার পরে কথা হচ্ছে। তো চা নিয়ে নিয়েছি আর ম্যাগি। এত ঠান্ডা, খাবার ঠান্ডা হয়ে গেছে, মানে ম্যাগি গরম খাচ্ছি বোঝা যাচ্ছে না। এদের চায়ের একটা ফ্লেভার থাকে, এরা ইলাইচি দেয়, খুব ভালো লাগে ফ্লেভারটা। অনেকের ভালো লাগে, অনেকে লাগে না। ওর ভালো লাগে না, আমার ভালো লাগে ইলাইচি আর আদা। এটা দরকার ঠান্ডা এতে না লাগে। আমরা একদম হালকা ব্রেকফাস্ট করছি, যেমনটা বললাম, মানে অনেক প্রবলেম হতে পারে, অনেকটা ঘুরতে হবে, তাই হেভি ব্রেকফাস্ট হয়ে গেলে পেটের অবস্থা ভালো না। তো চলো এখানে আর কথা বলবো না, অনেক পয়েন্ট দেখার আছে, একেবারে ডিরেক্ট ডেস্টিনেশনে গিয়ে দেখা।
আচ্ছা, অনেকেই ক্যারি করো, যেমন আমরা করে এসেছি, তারপরেও যদি মনে হয় ঠান্ডা লাগছে, এখানে রেন্টে পাওয়া যায়। এই যে দেখছো, এগুলো সব রেন্টে দেয় কিন্তু, ঠিক আছে? চাইলে তোমরা ভাড়া নিতে পারো। জুতো ফুটোও আছে। তো আমরা অল প্রিপেয়ার হয়েই এসেছি আমরা ওখান থেকে প্রিপেয়ার হয়ে আসিনি, কিন্তু সিকিমে এসে আমরা প্রিপেয়ার হয়েই এসেছি, কারণ আমরা কিছু খবর টবর নিয়ে এসেছিলাম। তো যার জন্য আমরা এখান থেকে কিছু নিচ্ছি না, আশা করছি আমরা যা পড়ে আছি এটাতেই হয়ে যাবে। কারোর গায়ে জিনিস আমরা প্রেফার করি না। একবার কিনে নিলে কষ্ট করে সেটা আমরা কোথাও গেলেও নেক্সট টাইম ইউজ করতে পারবো। কিন্তু যেতেই হবে, এটা তো সব ইস্ট সিকিম, নর্থ সিকিম বাকি আছে, দার্জিলিং বাকি আছে, আরও অনেক জায়গা বাকি আছে। তো যার জন্য আমরা কালকে প্রেফার করেছি কিনে নেওয়া। তো চলো বাকি কথা There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. Damn, what a hell of a view. I feel good, you look great, I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact. I feel good, you look great, I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. আমরা এসে গেছি নাথুলা পাস। এখানে বিভৎস ঠান্ডা। এই যে পিছনে আমাদের হচ্ছে ইন্ডিয়া চায়নার বর্ডার। তাই এত পর্যন্ত এখানেই লাস্ট ফটোগ্রাফি করতে পারবো, এর উপরে করতে পারবো না। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে লেখা ফটোগ্রাফি নিষিদ্ধ। যে ওয়েলকাম টু নাথুলা। প্রচন্ড ঠান্ডা, হাওয়ায় পা
পারছি না, হাওয়া দিচ্ছে, সব থেকে বড় কথা হাওয়া দিচ্ছে, গ্লাভস এগুলো পরেও কোনো রকম কোনো ঠান্ডা মারছে না। এটা এখনো বলতে গেলে আমরা উপরে এখনো উঠবো, খুব মজা আসছে, মজা আসছে, খুবই আনন্দ হচ্ছে। ও গ্লাভস খুলেছে কারণ কি আমি জমে গেছি অলরেডি, দুজনে মিলে সম্ভব হচ্ছে না। আমাদের ঘোড়াটা চলো, ওপরে দেখাতে পারবো না কিন্তু যতটা পারবো ততটাই শেয়ার করবো। হ্যাঁ। সাথে থাকো। চল চল চল। তো চলে যাচ্ছে এবারে, আমি যাচ্ছি এবার, এখান থেকে ভিডিও বন্ধ। আমাদের দুজনেরই খুব কষ্ট হচ্ছে উঠতে, মানে আমাদের দুজনের নয়, সবার যারা উঠছে সবারই কষ্ট হচ্ছিলো। তো আমরা রাস্তায় পপকর্ন, কোকপুর আর ক্যাডবেরি কিনে নিয়েছিলাম। ইটস সো ওয়ার্কফুল। আমরা সত্যি পপকর্নটা খেয়েছি, সত্যি পপকর্নটা কাজ দিয়েছে। একটু ব্রিদিংয়ের ইয়ে হয়েছে, হচ্ছিল একটু প্রচণ্ড ইস্যু হচ্ছিলো, মানে প্রত্যেকের ইস্যু হয়েছে, সবাই যারা যাচ্ছে সবাই বসে যাচ্ছে। আমরা এই জাস্ট নামলাম, দেখে ওখানে তো ভিডিও করার অ্যালাউ নেই, যার জন্য আমরা ভিডিওটা করতে পারলাম না। এইখানে করব, আমরা এখানে ভিডিওটা করব। তো যতটা নাথুলা পাস দেখালাম, নিশ্চয়ই জানিও কেমন লাগলো, আর এক্সপিরিয়েন্সটা শেয়ার করে তোমরা কোন মাসে এসে অবশ্যই জানবে। আমরা ডিসেম্বরে এসেছি মানে আমাদের অ্যানিভার্সারিতে, অবশ্যই জানিও তোমরা কোন মাসে এসেছো। তো নাথুলা পাসে আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমরা আমাদের গাড়ির দিকে যাচ্ছি। এটা থেকে আমরা বোধহয় বাবা ধাম, তাই তো? আমি ঠিক নামটা জানি না, বাবা ধামে যাচ্ছি, বাবা হরভজন সিং টেম্পেলে যাচ্ছি। খুবই ঠান্ডা, মানে তুমি যতই পরো না কেন, যতই প্রোটেকশন নাও না কেন, কিচ্ছু হবে না, ঠান্ডা লাগে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর প্রচণ্ডই ব্রিদিং প্রবলেম হচ্ছে, শুধু আমাদের না, সবার দেখছি ব্রিদিং প্রবলেমটা হচ্ছে। ট্রাই করেছি ভিডিও করার আমাদের সাধ্য মতন, ওরও খুব কষ্ট হচ্ছে, আমারও খুব কষ্ট হচ্ছে। আমরা আমাদের গাড়ি পেয়ে গেছি, দেখতে পাচ্ছ পুরো বরফে ঢাকা, আমি পড়েও গেছি লিটারেলি বরফের মধ্যে। সার্থক আসাটা। ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো, অসাধারণ, নাক থেকে কম স্ট্যান্ড কাজে যায় করে যাচ্ছে, অসাধারণ ভিউটা দেখো, অসাধারণ। এই সৌন্দর্যের কোনো ইয়ে হয় না, তাই না বল? মানে যতই প্রকাশ করব ততই কম, অসাধারণ। খুব ভালো লাগলো এসে, একটু ব্রিদিং প্রবলেম হয়েছে কিন্তু দুর্ধর্ষ ঘুরলাম নাথুলা পাসটা। চলো নেক্সট একটা ভ্লগে দেখা হচ্ছে নতুন একটা জায়গায়।